3 অর্থবছরে হাজার কোটি টাকা ব্যয় করেও রাজধানীর সড়ক যোগাযোগে তেমন কোনো পরিবর্তন আনতে পারেনি ঢাকার 2 সিটি কর্পোরেশন। একই রাস্তা কয়েকবার সংস্কার করেও সুফল মিলছে না। এছাড়াও ঢাকা ওয়াসা, ডিপিডিসি সহ বেশ কিছু সংস্থা শর্ত ভঙ্গ করে রাস্তা কেটে ভোগান্তি বাড়াচ্ছে নগরবাসীর। তবে দায় নিতে নারাজ 2 সিটি কর্পোরেশন। তারা দায়ী করলেন উন্নয়ন সংস্থাগুলোকে। বিস্তারিত জানাচ্ছেন নাজিবুর রহমান। বর্ষা কিংবা শীত, ঢাকার 2 সিটি কর্পোরেশনের অধীনে থাকা সড়কগুলোর কোথাও না কোথাও এমন খোঁড়াখুড়ি যে চলছে না তা অবিশ্বাস্য। এক সংস্থার পর আরেক সংস্থা খুঁড়ছে একই সড়ক বারবার, তাতে দুর্ভোগের অন্ত নেই স্থানীয়দের। ভূগর্ভস্থ কেবল লাইন স্থাপনে গেল বছরের মাঝামাঝিতে সড়কটি কাটা হলেও পুরনো রূপে আর ফেরেনি রামপুরা, ওলন আর মহানগর প্রজেক্ট এলাকার রাস্তা। 3 মাসের মধ্যে সংস্কারের আশ্বাস এখন বছর পূর্তির পথে। এরা আজকে 1 বছর প্রায় কাইটা রাখছে, আমাদের যাতায়াতের জন্য অনেক অসুবিধা। এই যে বৃষ্টিবাজার দিন আইতেছে, মানে হাঁটেই যাবে না, ধুলার তলায় হাঁটা যায় না। আপনার মাস্ক পরলে তো মুখটা ঢাকতেছে, চোখ তো আর ঢাকতেছে না, চোখে ধুলা যায়, অনেক সমস্যা হয়। রাজধানীর বাবুবাজার ব্রিজের নিচের সড়কের অবস্থা আরও ভয়াবহ। পাশেই আছে মিটফোর্ড হাসপাতাল। তবে সড়কের বেহাল দশাতে অসহায় চালক, পথচারীরা। রাস্তাঘাট সংস্কার, সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণে বিগত 3 বছরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ব্যয় করেছে প্রায় 246 কোটি টাকা, আর উত্তর সিটি কর্পোরেশনের ব্যয় তার দ্বিগুণ। চলতি বছরে এ খাতে 2 সিটি কর্পোরেশন বরাদ্দ দিয়েছে 900 কোটি টাকারও বেশি। সমন্বয়হীনতা আর পরিকল্পনার অভাবে ভেস্তে যাচ্ছে 2 সিটির উন্নয়ন কর্মকাণ্ড, বলছেন নগর পরিকল্পনাবিদরা। একটা রাস্তা যখন বারবার খোঁড়াখুড়ি করা হচ্ছে, সেটা কিন্তু জনগণের ট্যাক্সের টাকা, এবং জনগণের ট্যাক্সের টাকার এই যে নয়ছয় হচ্ছে এবং কাজের কোনো কোয়ালিটি নেই, সড়কের মান নিয়ে কোনো ধরনের অডিটিং নেই, যার ফলে দেখা যাচ্ছে দুর্বল ঠিকাদার, যে অর্থে যাদের কাজের মান ভালো নেই, তারাও কিন্তু বারংবার কাজ পেয়ে যাচ্ছে। এখানে একটা চক্র আছে। এই চক্রগুলোকে যদি সরকার যদি সেই অর্থে সেটা যদি নিয়ন্ত্রণ না করতে পারে, আসলে আমাদের জনভোগান্তি যেমন বাড়বে, আমাদের করের টাকার নয়ছয় আরও বাড়তে থাকবে। তবে সঠিক মানদণ্ড মেনে প্রকল্প পরিচালনার দাবি 2 সিটি কর্পোরেশনের। তাদের অভিযোগ উন্নয়ন সংস্থাগুলোর বিরুদ্ধে। ঠিকাদারদের জন্য আমরা বুয়েট বা এমআইএসটিক অর্থাৎ থার্ড পার্টিতে ভেটিং করাই। ওইটা ভেটিং যদি না করেন আমাকে সে কিন্তু বিল পাবে না। আর আমাদের ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে রাস্তা যদি নষ্ট হয়ে যায়, অবশ্যই যে ঠিকাদার তাকে কিন্তু সে দায়িত্বটা নিতে হবে। সকল সংস্থার আবেদনের প্রেক্ষিতে আমরা সেই অনুমতিটা দিয়ে থাকি, একটা নির্ধারিত সময়সীমা উল্লেখ করে, এবং অনেক সময় তারা এই কাজটি যথাসময়ে করে না, আবার না করার কারণে কিন্তু নাগরিক ভোগান্তি হয়ে থাকে। সুতরাং এগুলো আমাদের একটা নির্ধারিত মানদণ্ড আছে, কিন্তু কোনো কারণে যদি এটি কোনো রাস্তা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, নির্মাণ কাজে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের ক্লোজ মনিটরিং আছে। একের পর এক প্রকল্প বাস্তবায়ন করেও রাজধানীর পাড়া মহল্লা এমনকি প্রধান সড়কগুলোতে টেকসই রাস্তাঘাট গড়ে তুলতে পারছে না ঢাকার 2 সিটি কর্পোরেশন। ঠিকাদারি প্রতিষ্ঠান এবং নগর কর্তৃপক্ষের অবহেলার কারণেই ভোগান্তি বাড়ছে নগরবাসীর। নগর পরিকল্পনাবিদরা বলছেন, সঠিক মানদণ্ড মেনে রাস্তা সংস্কার না করায় কাঙ্ক্ষিত সাফল্য মিলছে না। নাজিবুর রহমান, NTV নিউজ, ঢাকা। নিজের সাথে নিজে খেলতে ভালোই লাগে, শিকার করা যাবে না। এই দেশে যা অবৈধ, ওই দেশেও তো তা অবৈধ। 200 কোটি। পাল্লু আউট আর পান ইন। কলসিতে যদি ছিদ্র থাকে, সে কলসি পূরণ হবে কি করে? মশকরা করেন না, বুঝা বড় হইতে গিয়ে আমি ছোট হয়ে গেছি। আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু লাগবে